আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শাহজাহান ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কি সমস্যা ছিল আপনার? বাসা হচ্ছে নারায়ণগঞ্জ। উনি পেশাতে নরসুন্দর। ২ বছর থেকে ঘাড় ব্যথায় আক্রান্ত। আমরা নিজেই উনার কাছে শুনবো। এবং উনি এত বেশি ঘাড় ব্যথায় আক্রান্ত যেটা মুভমেন্ট করতে পারত না। স্বাভাবিকভাবে নড়াচড়া করতে পারত না। ঘাড় সো আমরা নিজেই শুনবো উনার মুখ থেকে। আপনারা থাকুন আমার সাথে। একটু বলবেন প্লিজ আপনার কি হিস্ট্রি? আসসালামু আলাইকুম। আসসালাম। আমি ভাই দীর্ঘ ২-৩ বছর ধরেই অনেক কষ্টে আছিলাম। এই আচ্ছা। ঘাড়ের ঘাড় ব্যথা করতো। ঘাড়ের ব্যথার যন্ত্রণা কত ওষুধ খাইছি কিন্তু কোনোভাবে ভালো হইতেছে না।